হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সামান্য উপকরণ দিয়ে ঘরোয়াভাবে চিকেন চাপ বানানো যায়, যা টেস্টে রেস্টুরেন্টের চাপের থেকে কম যাবে না। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আর জানো কিভাবে এটা বানানো যায়। তো প্রথমে আমি 2 টেবিল স্পুন পোস্ত, 1 টেবিল স্পুন চাল মগজ আর 2 টেবিল স্পুন ভাঙা কাজু নিয়ে এটাকে ড্রাই ব্লেন্ড করে নেব। তো এটা ড্রাই ব্লেন্ড হয়ে গেছে। এবার এতে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেব আর 8 থেকে 10 কোয়া রসুন আর 1 ইঞ্চি মতো আদা আর 3 চামচ টক দই দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব ভালো করে। যেহেতু টক দই দিচ্ছি আর আমি জল অ্যাড করছি না ব্লেন্ড করার সময়। এখানে পেশা হয়ে গেছে। তো এখানে আমি 1.5 কিলো মতো চিকেন নিয়েছি আর চিকেনগুলোতে ডিপ কাট দিয়েছি, কেননা চিকেনের পিসগুলো একটু বড় আছে আর মশলাগুলো যাতে ভেতর পর্যন্ত যেতে পারে সেই জন্য এই কাটগুলো দেওয়া আছে। তো আমি গ্রেভিটা ঢেলে নিলাম। এতে প্রথমে আমি 2 টেবিল স্পুন কাশ্মীরি মির্চ পাউডার, হাফ টি স্পুন ব্ল্যাক পেপার পাউডার, আপনারা যদি চান তো হোয়াইট পেপার পাউডারও ইউজ করতে পারেন। এবার এতে আমি মেন মশলাটা দেব। আমি 8-10টা ছোটো এলাচ আর একটু দারচিনি আর জয়িত্রী আর জায়ফলকে একসাথে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম, দিয়ে পাউডারটা আমি এতে দিয়ে দিলাম। এবার এতে নুন দিয়ে দিতে হবে। এখানে আমি 1 টেবিল স্পুন নুন দিয়ে দিচ্ছি এখন। পরে আবার আমি মাংস টেস্ট অনুযায়ী নুনটা চেক করে বাকিটা দেব। আর এখানে আমি 1 টিস্পুন লাল মির্চ পাউডার অ্যাড করলাম। এখন আমি 1 টেবিল স্পুন নুন দিয়েছি। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে হাতেও মাখতে পারেন অথবা চামচও মাখতে পারেন। আর এতে আমি 2 টেবিল স্পুন কুকিং অয়েল অ্যাড করলাম। এখানে আমি রাইস ব্র্যান অয়েলের ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য তেলও ইউজ করতে পারেন, কিন্তু সর্ষের তেলটা একটু অ্যাভয়েড করবেন, কেননা ওতে একটা স্মেল থাকে সেই জন্য। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এই দেখুন গায়ে কিরকম ডিপ ডিপ কাট দিয়েছি, যাতে মাংসের ভেতরে পর্যন্ত মশলাগুলো যেতে পারে। তো চিকেনটাকে মশলাগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা রাখতে হবে, অথবা আপনারা ওভারনাইটও রাখতে পারেন। ওভারনাইট রাখলে সব থেকে ভালো হয়। তো এটা আমি ওভারনাইট রেখে দেব ফ্রিজের মধ্যে। তো এখানে আমি একটা ননস্টিক প্যান নিয়ে নিয়েছি। আপনারা পারলে একটু চওড়া দেখে প্যান নেবেন, যাতে চিকেনগুলো ফ্রাই করতে সুবিধা হয়। এতে আমি 2 টেবিল স্পুন অয়েল আর 1 স্পুন ঘি ইউজ করছি। আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। এটাকে ভালো করে মেল্ট করে নেব, দিয়ে চিকেনের পিসগুলোকে একে একে ফ্রাই করে নেব। তো এবার আমি চিকেনগুলোকে ফ্রাই করে নেব। এক একটা সাইড ফ্রাই করব 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে। পাল্টে দেব। তো এইভাবে বাকি সব চিকেনের পিসগুলোকে আমি ফ্রাই করে নেব। তো এগুলো ফ্রাই হয়ে গেছে। তো এগুলোকে আমি তুলে নিচ্ছি আর একটা প্যানে, দিয়ে বাকি চিকেনগুলোকে একইভাবে আমি ফ্রাই করে নেব।
তো চিকেন পিসগুলোকে একটা আমি বড় প্যানে নিয়ে নিয়েছি। এবার এতে আমি বাকি যে গ্রেভিটা রয়ে গেছে সেটা দিয়ে দেব। একটু জল দিয়ে গ্রেভিটা যেটা বোলের গায়ে লেগেছিল সেটা ধুয়ে দিয়ে দিলাম। এবার এটাকে আমি 15 থেকে 20 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। তো যেহেতু এটা মোগলাই ডিশ, সেই জন্য এতে আমি 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল আর কয়েক ফোঁটা মিঠা আতর অ্যাড করব। এটাকে একটু নেড়ে চেড়ে নেব, দিয়ে এটাকে ঢেকে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। তো এটাকে আমি ঢেকে দিলাম। এবার 10 থেকে 15 মিনিট পর একবার খুলে আমি চেক করে নেব। তো বন্ধুরা 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এবার এটাকে খুলে দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ উপরে কতটা তেল ভাসছে। তো এটাকে একটু হালকা হাতে নেড়েচেড়ে দেখে নেব চিকেনগুলো কতটা মানে পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। আর এই নুনটা একবার টেস্ট করে নিতে হবে। আমি আগে বলেছিলাম আমি 1 চামচ নুন দিয়েছি, লাস্টে আবার আমি চেক করে দেখব। তো এটা অলমোস্ট হয়ে গেছে। তো আমাদের চিকেন চাপ রেডি হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে তোমরা দেখতে পাচ্ছ। তো এবার এটাকে আমি সার্ভ করব। তো আমি একটা সার্ভিং প্লেটে আমি চাপটাকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা এবার আমি একটা প্লেটে চাপটা তুলে নিচ্ছি। চিকেন চাপ বিরিয়ানির সাথে সাইড ডিশ হিসেবে খাওয়া যেতে পারে, খুব ভালো লাগে। তাছাড়াও নান, বাটার নান, তন্দুরি, পরোটা এর সাথেও চিকেন চাপ খেতে খুব ভালো লাগে। তো আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটাতে আমি কিভাবে খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে চিকেন চাপ বানানো যায় তোমাদের সাথে শেয়ার করেছি। পরবর্তী ভিডিওতে আমি আরও রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে বানানো হয় তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইন্সপিরেশনের জন্য একটা লাইক দিয়ে দেবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করবে আর পাশে বেল আইকনটা প্রেস করবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সাথে ফ্যামিলির সাথে শেয়ার করো। আবার দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই।